আজ একটা মজার এক্সপেরিমেন্ট হয়ে গেল, তাই না? কিছু না বলেই আমরা একে অপরকে অনেক কিছু বুঝিয়ে দিতে পেরেছি। যদিও তোমার নীরবতা দেখে আমার অনেক কষ্ট হচ্ছিল, তখন মনে হচ্ছিল সরে আসি এই ভার্চুয়াল জগৎ থেকে। আমি অনেকক্ষণ খুঁজতে চেষ্টা করলাম আমার ভুলটা কোথায়, কিন্তু বিশ্বাস করো, কোনো উত্তর পাইনি নিজের কাছ থেকে। তারপরও শুধু এটুকু জানি, আমি তোমায় অনেক ভালোবাসি। আমি কোনো কিছুর বিনিময়েই তোমাকে হারাতে পারবো না, কারণ আমার মধ্যে আমার নিজের চাইতে তোমার বসতিই বেশি। আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনই তোমার নাম ধরে ওঠানামা করে। হয়তো ক্ষণিকের জন্য আমিও নীরব ছিলাম, কিন্তু বিশ্বাস করো, তোমার সাথে কথা বলবো না ভাবলেই আমার বুকের একপাশে তীব্র ব্যথা শুরু হয়। অভিমানে দুচোখ দিয়ে জল ঝরতে থাকে। তুমি মাঝে মাঝেই আমার মনের অনেক গভীর থেকে আওয়াজ তুলে জানান দাও যে তুমি আমার হৃদয়েরই একটা অংশ। আমার কোনো কিছুই আর আমার নেই, তা আমি বুঝে গেছি। আমি জানি না মানুষ কখনো তার প্রিয় মানুষটার সাথে অন্য কারো তুলনা করে কিনা, কিন্তু তোমাকে যেদিন থেকে ভালোবেসেছি এবং নিজেকে তোমার নামে করে দিয়েছি, সেদিন থেকে তোমার বাইরে অন্য কোনো মেয়ের দিকে তাকাতে ভুলে গেছি। শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক বিশ্বাস করি। তোমার প্রতিটা শব্দের ওপর গভীর বিশ্বাস আছে আমার। আমি জানি না আমি তোমার বিশ্বাস অর্জন করতে পেরেছি কিনা। তোমার সাথে আমার হয়তো বিয়ে হয়নি, কিন্তু এই অল্প সময়ের ভালোবাসায় আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তোমাকে বউ বলে মেনে নিয়েছি। বিশ্বাস করো, আমার ভালোবাসার মধ্যে বিন্দুমাত্র মিথ্যে নেই। আমি তোমাকে পৃথিবীর যে কোনো কিছুর চাইতে অনেক বেশি ভালোবাসি। জানো, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তার প্রিয় মানুষটাকে কোনোদিনও জানাতে পারে না তার ভালোবাসার কথা। তারপরও সেই ভালোবাসার মানুষটির জন্য অপেক্ষা করতে করতে কাটিয়ে দেয় সারাটা জীবন। আর আমি তো অনেক ভাগ্যবান। আমি প্রতিজ্ঞা করছি, আগামী সময়গুলোতে যা কিছুই হোক না কেন, আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন, তোমার জন্য আমার ভালোবাসা কোনোদিনও কমবে না, এবং আমি কোনোদিনও তোমাকে ছেড়ে যাব না। সত্যি বলতে, আমি তোমাকে ছাড়া বাঁচতে চাই না। মনে রেখো, সব মানুষ নিজের জন্য বাঁচে না।